আজকে আমি আর মা মিলে যাচ্ছি ফ্রিজ কিনতে। আর হ্যাঁ, সঙ্গে একটা কাকুও ছিল। সোজা চলে এসেছি ফ্রিজের দোকানে। এসে দেখি এত কালেকশন যে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। তাই অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পরে ফাইনালি একটা পছন্দ হলো। সেটা আবার না কালারটা ঠিক পছন্দ হচ্ছিল না, ওটা ছিল নীল কালার আর অতটা ভালো লাগছিল না। তাই দোকানদার কাকু বলল যে ওটার অন্য আরেকটা কালার আছে, কিন্তু সেটা এই দোকানে রাখা নেই, তাদেরই অন্য আরেকটা দোকানে রাখা আছে। তো ফ্রিজটা দোকান থেকে আনতে আনতে আমি একটু থোবড়াটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো যাই হোক, একটু বাসনের দোকানে চলে গেলাম। মা ঠাকুরের জন্য একটা ওভেন নেওয়ার ছিল, তো সেটা নিয়ে সোজা চলে গেলাম তাদের দোকানে ফ্রিজটা দেখার জন্য। আর হ্যাঁ, আমার ফ্রিজটা দেখার জন্য একদমই তোরসই ছিল না, তাই আমরা ফ্রিজটাকে রাস্তাতেই আনবক্সিং করে নিলাম। আর ফ্রিজটাকে নিয়ে আমরা সোজা বাড়িতে চলে আসলাম। তো ভিডিওটা এতটুকুই। আর হ্যাঁ, ফ্রিজটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর এটা ছিল এলজি কোম্পানির ফ্রিজ।